হ্যালো এভরিওয়ান, হাউ আর ইউ? সো আজকে আমরা ঘুরতে এসেছি সি ওলফ পার্কে। এটা হিউস্টনের গ্যালভেস্টনে অবস্থিত ছোট একটা পার্ক, গালফ অফ মেক্সিকোর তীরে অবস্থিত। তো আমরা চলুন দেখে নেওয়া যাক জায়গাটা কতটা সুন্দর। এখানে স্বচ্ছ পানি, গালফের মতো ঘোলা পানি এখানে নয়, এবং খুবই সুন্দর। আমরা একটা ফেরি দেখতে পাচ্ছি। ফেরিটা গ্যালভেস্টনের এপাশ থেকে কিছু গাড়ি পরিবহন করে অপর পাশে নিয়ে যায়, একেবারে শাহজালাল বা শাহ আমানত শাহ এই টাইপের আরিচা ফেরিঘাটের মতো। আরিচার সাইজের ফেরি আর কি, দোতলা তিনতলা। তো এখানে পিয়ার আছে, পিয়ারে মাছ ধরার ব্যবস্থা আছে। এখানে আমার মতো জাল দিয়ে মাছের পোনা ধরার একটা ছেলেকে আমি দেখতে পেয়েছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এখানে গোসল করা অ্যালাউড না। তো আজকে শনিবার, একেবারে সন্ধ্যা ঘনিয়ে আসছে। গালফের ওপাশটায় আমরা সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি, বিল্ডিং দেখতে পাচ্ছি। গালফের ভিতরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে সব বড় বড় শিপ, কার্গো শিপ, বিভিন্ন ধরনের মালামাল পরিবহন করে।